ডাক্তারটা কত সুন্দর করে ডাকলাম কি হয়েছে রে কি জ্বর কি ওই মুখে কুয়া মুখে দেখবে আগেতে না প্রথম করতে না উচ্চারণ করতে না উচ্চারণ করতে ডাক্তার বলে তোর কথা না বলো হয় ও আগুন বলবো হ্যাঁ কাকু এই দিদিমণি আমাকে ওষুধ দাও এটা করো ওটা করে দেবে তুই তো রাজ দোষটা তুমি একটা ম্যাডাম আছে ওরা করে দিবা ও হ্যাঁ আমাকে তুলে দাও ওই না না তুলে হবে তোমার জল খাওয়াইনি আমাকে ওষুধ দাও টিকা দাও ওষুধ দাও হয় এটা তো মনে হয় আরে জ্বর সর্দির কথা মানুষ করে বুঝে গেল বিবাহ মানে না দেওয়া আমি বলে দিচ্ছি তারপর তো তুমি যখন আমি ভর্তি কেন ওটা যারা ইচ্ছা